এ তেলাপিয়া লগে না না এটা আমি দিয়ে দেবো এটা আমার মনে দিয়ে দেবো এটা তেলাপিয়া লগে উপরে মার্কেটও কি হইব যে স্যালাড লাগাইতে বুঝে কি আর টুয়া করে দে ভাই আর টুয়া করে দে লম্বা ছুড়ক ছুড়ক এটা খাইবা তোরা যদি আমরা আরো বড় মাছ হইলে কাটাই না জিজ্ঞা কম কাটাইবে না টুটা হটবে নিছে চাইনিজ চাইনিজ হ্যাঁ ইটি তিন কেজির একটু উঠে আরে মইলে মাছ হয়ে যায় আজকে মাছ হবে সেটাই এগুলোই মরবো নি রে লইতে লইছে মাছ দেখতে দেখতে তো চিনি গেছি মাছ Jalan
কত মাছ